এখন বাড়ি দিব। শেষ। এখন একে তুলে নিয়ে যে খেতে যাবো। ভালোভাবে পিষে নিতে হবে। ও ধরা খেয়ে গেলাম। আ আ আ আমার অবস্থা টাইট। বাঘ মামা আমাকে মেরেছে। কি করব, তুমি তাড়াতাড়ি চলে আসো। দাঁড়াও, আমি এখন আমার নাতিকে বাঁচাতে যাব। বোম নিয়ে নিচ্ছি, থালাবাটি নিয়ে নিচ্ছি, পিটিয়ে ওকে তক্তা করে নেব। চলো চলো। তুই আমার বাচ্চাকে কেন মারলি? হ্যাঁ, তোকে আজ রখায় নেই। দুম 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 দুম। তোর আজকে রক্ষা নেই, তোর কপালে দুঃখ। হুম, হুম, হুম। আজকে যাব আমি আমার বাগ্নিকে ছাড়াতে। না মামা, না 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 মামা, না, আমাকে বোম দিয়ে আটকে দিয়েছে। এবার শেষ আমরা। আমাকে অবস্থা খারাপ হয়ে যাবে। দিছে কোপ, নষ্ট হয়ে গেল সব। এখন শেষ আমরা। আমাদের রক্ষা নেই, আর রক্ষা হলো না।